অকার্যকর ও ত্রুটিপূর্ণ লিফটের কারণে টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের ক্যানারি ওয়ার্ফ এলাকার হুভার টাওয়ারে শত শত ভাড়াটিয়া সীমাহীন বিড়ম্বনা পোহাচ্ছেন। প্রায় ৮ মাসের বেশি সময় ধরে অকার্যকর লিফটের অভিযোগ উত্থাপন করলেও প্রতিকার পায়নি স্থানীয় অধিবাসীরা। ক্যানারি ওয়ার্ফ এলাকার কাউন্সিলর বিষয়টি সুরাহা করতে ইমেল করলেও কার্যকর পদক্ষেপ নেয়নি টাওয়ার হ্যামলেটস রক্ষণাবেক্ষণ দায়িত্বে নিয়োজিত ওয়ান হাউজিং কর্তৃপক্ষ। কারেন্ট অ্যাফেয়ার্স এডিটর তানভীর আহমেদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ক্যামেরায় ছিলেন রেজাল করিম মৃধা। বাইরের চাকচিক্য দেখে বোঝার কোনো উপায় নেই দেখতে বিলাসবহুল এই ফ্ল্যাটগুলোর ভেতরের মানুষগুলো কতটা দুর্ভোগে দিন কাটাচ্ছেন। দিনের পর দিন নয়, মাস গড়িয়ে বছর ছুঁই ছুঁই এই ভবনের লিফট অকার্যকর। এই ভবনের বাসিন্দা ফাতেহা মজিদ আমাদের দেখাচ্ছিলেন দুটি লিফটের একটি কাজ করছে না। 15 তলা থেকে সরাসরি গ্রাউন্ড ফ্লোরে আসার কোনো সুযোগ নেই। পায়ে হেঁটে 12 তলায় গিয়ে লিফট ব্যবহার করতে হচ্ছে। ভীতিকর অন্ধকার সিঁড়ি ভেঙে বেসমেন্টের ময়লা ডাস্টবিন পেরিয়েই ফ্ল্যাটের বাইরে আসতে হচ্ছে তাকে। These buttons don't work, so majority of them to go down at the moment I have to press basement or I have to go onto the second floor. There is no ground button that hasn't been working, and as you can see other people will come into the lift as normal to go downstairs. This is the only way out. I'm just carrying my baby because the lift is not allowing me to go to the ground floor. So, well, I have to use this corridor, whereas the bin side area is always smelly and it's always rubbish here as well. It's not good hygiene for the child, you know. People sleeping on the stairs, people smoking on the stairs, people doing adult stuff on the stairs. Both of the lifts not working properly now. To enter the building, when I press the button to go to my floor, there is no access to it whatsoever. I have to go up one floor and then take the buggy again and bring it down to get to my floor. I am restricted from going out. It is affecting my mental health. ত্রুটিপূর্ণ লিফটের কারণে এই মায়ের 12 বছরের কিশোর লিফটে আটকে ছিল 4 ঘন্টা। My son, they stay stuck in the lift as well. When I call into the lift, or they say my son is inside, and he told me he can't come before the 4 hour. And I told to him, my son, they can't stay 4 hours inside the lift because they have asthma, and especially is hot that day. My husband need to come to try to open the lift to take out my son from the lift. And then when my son is out, the guy is coming 4 hours after and they call me. টাওয়ার হ্যামলেটসের ক্যানারি ওয়ার্ফের মতো অভিজাত এলাকার হুভার টাওয়ারের বাসিন্দা মামুনুর রহমান, জাহাঙ্গীর খান ও সুফিয়ান আহমেদ সহ নারী, শিশু, বয়োজ্যেষ্ঠ ও অসুস্থ ভাড়াটিয়ারা এভাবেই মাসের পর মাস দুর্ভোগ পোহাচ্ছেন। তাদেরকে আমরা বলছিলাম যে একজন কনসিয়ার্স এখানে দেওয়ার জন্য প্রয়োজনে আমরাও তাদেরকে সাপোর্ট করব, হেল্প করব। তো বিল্ডিং এর সেফটি এন্ড সিকিউরিটির লাগি সব দিকে তাদেরও সেফটি থাকবে, আমাদেরও সিকিউরিটি থাকবে। তারা আমাদের কথা শুনে নাই। If I were shopping, heavy shopping, when I go, it's very difficult for me. Like bag of rice, big onion bags, you know, very heavy weight. So for me, it's very difficult to go to 4th floor. I need to go 5th floor and come down one step down. পেমেন্ট ঠিকই পেয়ে যাচ্ছে গভর্নমেন্টের কাছ থেকে, আমাদের কাছ থেকে কন্ট্রিবিউশন নিচ্ছে গভর্নমেন্টের কাছ থেকে, কিন্তু এরা ঠিকভাবে কাজ করছে না এবং এরা it's like they're ignoring us. আমার পেছনের এই 21 তলা ভবনটি হুভার টাওয়ার। এই হুভার টাওয়ারের 128টি ফ্ল্যাটের প্রায় 5 শতাধিক অধিবাসী দীর্ঘ 8 মাস যাবৎ লিফট ব্যবহারে নিয়ে নানা ধরনের সংকটের মুখোমুখি হচ্ছেন। এই সংকটের জন্য দায়িত্বপ্রাপ্ত হাউজিং অ্যাসোসিয়েশন ওয়ান হাউজিং কর্তৃপক্ষকে স্থানীয় কাউন্সিলর তাদের অসুবিধার কথা উল্লেখ করেও কোনো ধরনের সদুত্তর পাচ্ছেন না। সিইওর কাছে আমরা চিঠি লিখছি, আমরা চিঠি লিখিয়া ওয়ান হাউজিং এর সিইও আমরা চিঠি লিখিয়া হয়েছি। এগুলা পঞ্চকল আছে ভেরি ইম্পর্টেন্ট পয়েন্টস ফ্রম লিফট ইস্যুস টু হাউস ইনফেস্টেশনস, সেফটি কনসার্নস। আমরা রেসপন্স পাইছি, বাট দ্য প্রবলেম ইজ দ্য রেসপন্স আর নট স্যাটিসফ্যাক্টরি। উই উইল ডেফিনেটলি রেজ দিস অন দ্য হাইয়েস্ট লেভেল উইথ সিইও, উইথ দ্য টাওয়ার হ্যামলেটস মেয়র। ইজ গোয়িং টু গো টু দ্য নেক্সট স্টেপ নাও when I will get formally the mayor to contact the CEO and we will want to see action points. The timeline has to come from one housing. চ্যানেলসের পক্ষ থেকে ওয়ান হাউজিং কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে ভাড়াটিয়াদের অভিযোগের সত্যতা সম্পর্কে জানতে চাইলে তাৎক্ষণিকভাবে কোনো জবাব দিতে না পারলেও আনুষ্ঠানিক জবাবের জন্য সময় চেয়েছে ওয়ান হাউজিং। তানভীর আহমেদ, চ্যানেলস নিউজ, লন্ডন।